নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে কাশির সমস্যার জন্য কয়েকটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনার কাশির সমস্যা একেবারে চলে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপডেট সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তো বন্ধুরা, কী ধরনের কাশি হলে আপনি কী ধরনের মেডিসিন ইউজ করবেন সেটি এই ভিডিওতে বলবো। যদি আপনার শুকনো কাশির সমস্যা থাকে এবং সেটা যদি দুপুরে বেশি পরিমাণে হয়, তাহলে বায়োনিয়া 30 পোটেন্সিতে নিন, দিনে 3 বার 2 ফোঁটা করে, দেখবেন খুব ভালো ফল পেয়েছেন এবং আপনার যে শুকনো কাশি হচ্ছে সেটা আস্তে আস্তে একেবারে ঠিক হয়ে যাবে। নেক্সট হচ্ছে, যদি আপনার ঠান্ডা লেগে গলা বসে যায় এবং তার সঙ্গে যদি প্রচণ্ড কাশি হয়, সেক্ষেত্রে অ্যাকোনাইট 30 পোটেন্সিতে নিন। এছাড়া স্পঞ্জিয়া টোস্টা এবং হেপাস সালফা, এই 3টি মেডিসিনই খুব ভালো কাজ করে যদি ঠান্ডা লেগে প্রচণ্ড কাশির সমস্যা হয় আপনার। এবং এই 3টি মেডিসিনই আপনি 3টি মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন, দিনে 3 বার 2 ফোঁটা করে, দেখবেন খুব ভালো কাজ করছে এবং আপনার যে কাশির সমস্যাটা হচ্ছে সেটা একেবারে চলে যাবে। নেক্সট হচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে রাতের বেলায় প্রচণ্ড পরিমাণে কাশি হয়, তাদের ক্ষেত্রে ডসেরা খুবই ভালো মেডিসিন হিসেবে কাজ করে। ডসেরা 30 পোটেন্সিতে দিন, দিনে 3 বার 2 ফোঁটা করে, দেখবেন খুব ভালো কাজ করছে। বাচ্চারা অনেকটাই রিলিফ পাবে যাদের রাতের বেলায় কাশির সমস্যা বেশি হয়। এবং যাদের ঘর ঘরে কাশি হয়, অর্থাৎ যারা মনে হয় বুকের মধ্যে কফ বসে আছে, সেই রূপ যদি ঘর ঘরে কাশি হয়, সেই ক্ষেত্রে অ্যান্ট্রিনটাট 30 পোটেন্সিতে দিন, দিনে 3 বার 2 ফোঁটা করে। এবং যদি ঘর ঘরে কাশি হওয়ার সময় যদি বমি বমি ভাব থাকে, সেই ক্ষেত্রে ইপিকাপ 30 পোটেন্সিতে দিন, দেখবেন আপনার যে সমস্যাটা হচ্ছে, যে ঘর ঘরে কাশি হচ্ছে তার সঙ্গে বমি বমি ভাব আসছে, সেটা একেবারে চলে যাবে। নেক্সট হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের রাতের বেলায় প্রচণ্ড কাশি হয় এবং তার সঙ্গে শ্বাস প্রশ্বাসেরও প্রচণ্ড কষ্ট হয়, মানে শ্বাস প্রশ্বাস নিতে পারে না এবং তার সাথে বমিও চলে আসে, অর্থাৎ বমিও করে ফেলে। সেই ক্ষেত্রে সিনা খুবই ভালো মেডিসিন হিসেবে কাজ করে এবং এই মেডিসিনটি 30 পোটেন্সিতে দিনে 3 বার দিই, খুব ভালো কাজ করবে। যে ঘর ঘরে কাশি হচ্ছিলো, তার সঙ্গে বাচ্চা একদম শ্বাস প্রশ্বাস নিতে পারছিল না, বমি করে ফেলছিল, সেটাও আস্তে আস্তে একেবারেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এইরূপ সিমটম দেখে যদি আপনি মেডিসিন ইউজ করেন কাশির ক্ষেত্রে, দেখবেন খুব ভালো ফল পেয়েছে, খুব ভালো এফেক্টিভ মেডিসিন হিসেবে এই মেডিসিনগুলি কাজ করে। অবশ্যই ব্যবহার করে দেখুন, খুব ভালো ফল পাবেন। তো আজকের মধ্যে এইটুকুই বন্ধুরা, কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।